गुड मर्निंग घड़ी तो बजे एन साढ़े सतटा और आज के ब्लगटा एखन थे शुरू हो बंधुरा सकाल बेला उठे पाँचटार समय सारा रात तो भलोक घूम ही है तो गरम तो उठे काज टाज कर लमें जमा कपड़ छेड़े मैं सुनूर जो खबर रान्ना करू के खाइए दिए सुनू उठे पड़े आज सकाल सकाल तर माँ रान्ना करल सुनू बाबा तो आज के खबर नहीं जाए वोजन सकाले माछर झोल और हेटकेलर डाटा तरकारी करा गए और भात और रुटीओ करा गए एन सुनू बाबा बोल एन जा बारोटा ट्रेने जाए तो सकाल तोड़ जोड़ खूब छिलो ओ जावार जोन्नो तो अवशेषे ओ एखन आर जाच्छे ना ओ पोरे जाबे बोलछे ओर जोन्नो सकाले चाओ करेछि माके चा दिएछि ओके दिएछि दुजोनेई चा खेयेछे और एखन सुनोर जोन्नो दूध रुटी भेजाते एसेछि ए देखो दूध जाल होच्छे और मोटामोटी एदिके रान्नाबाड़ार काज कमप्लीट होयेछे एखन काज रयेछे साढ़े आठटार समय तो जल चले जाबे तार आगे बासनपत्रगुलो मेजे जामा कपड़गुलो केचे फेलते हबे ना होले जल चले गेले आबार सेई साढ़े दसटार समय जल आसबे तो तार आगे काजगुलो सेरे नेब भाबछि देखा जाक कि हय आजके खूब रोद गरम खूब गरम लागछे सकाल थेके उठे तो चलो आर शुनु गेल रास्ता एकटु साइकेल चालाते बाबा गेछे बागाने बागान देखते रोजी आम निये आसछे और शुनुर बाबा रयेछे ओपरे कुलार रयेछे कुलारे जल भरछे और शुनुर माँ और सुनू रोचे रास्ताय रास्ताय साइकेल चलाच्छे बंधुरा घड़ी बजे एखन नौटा दस और काज मोटामोटी जामा कपड़ जा काचा छिलो सेगुलो काचा हो गेछे और बासनपत्र जेगुलो माजा छिलो ताओ माजा हो गेछे आर एकुरी सबई मेजे फेलेछि एखन घरटा मुछे आसलाम एखन रान्ना करे बारान्दाटा मुछबो তাহলে আপাতত এই মুহূর্তে হবে আর ভাবছি কিছু এটা ওটা করব কাজ দেখা যাক কতক্ষণ করতে পারি গরমে কিছুই ভালো লাগছে না কিন্তু তাও কাজ তো করতে হবে আর শুনুকে এখনো খাওয়াই নি এবার খাওয়াবো তো দেখি কাল সেরে নি তারপর খাওয়াবো ভাবছি আর মা গেল আজকে রেশন দিচ্ছে রেশনে লাইন দিতে হবে আর শুনুর বাবা গেল ওর কাজ আছে ওর কাজ করতে গেল तो चलो पर आर कथा हबे बंधुरा घड़ी बजे एखन बारोटा और चले छादे पुजो करते तो स्नान करा आज के एक आगे करा सुनू के स्नान एगारोटा नागाद सुनू तो बाबार साथे स्नान करबे बोले बायना करछिलो ओइजन्य सुनूर बाबा गेलो बारोटा टिने तार आगे ओके स्नान करिए सुनूर बाबा स्नान करे दुजोने एक संगे करेछे किन्तु माने स्नान तो अत भलोक पड़ाते परे ना करलम किन्तु और संगे एक जलर मध्य हुड़ुचुड़ी खेला करे तो यो करलो तारपरे स्नान करलम मा फोन करेछिलो बाड़ी थेके बाड़ी मार संगे एक कथा बोललाम बोले एखन एसेछि पूजाटाओ करा हये गेछे एखन जाबो निचे देखि ओरा कि करछे आर आज तो रेशन दिच्छे सेई रेशन एखनो नेवा हयनि आमादेर खूब रोद गरम और खूब भीड़ रेशने देखा जाक কতক্ষণে কি হয় বাবা গেছে রেশন আনতে দেখো আমার শুনো দেখো কি করছে ভালো করে চলো ভালো করে বন্ধুরা বাচ্চা করে তো এখন ডেটটা আর এই দেখো শুনুকে খাওয়াতে বসেছি বাবাকে দেখে খেতে দিয়ে আসলাম আর রেশন তো আমাদের আজকে নেওয়া হয়নি সারাদিন চলে গেল মা গেছে এখন রেশন আনতে রাত সানটান হয়ে গেছে সবার এখন শুনুকে খাইয়ে তারপরে আমরা খাবো তো দেখা যাক মা আসুক কখন আসে নাও নাও না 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 এমন করলে কিন্তু হয় না ঘড়িতে বাজছে এখন আড়াইটা और माँ एख आसें तो खे निल खावा गारे देखो आज के नदीटा घुमाय फोन लेके जाने और बाबा के शुए पड़े एबार एक शोक भावी तो माँ कौन आसें कि जान बिकाले जो काज थे से काजगुलो एखंड गुछिए निल बाड़ी जमा कपड़ छोड़ सेगल नहीं भाज कर फेले और
বাসনপত্রগুলো গুছিয়ে রেখে আসলাম, যেখানে যা কিছু থাকার দরকার সব কিছু গুছিয়ে গাছিয়ে রেখে আসলাম। বিকালে আর কি যা কিছু করি, তো চলো একটু কাজে গিয়ে থাকলো, দেখি মা কখন আসে, মাদের সাথে আবার বিকালে কি সন্ধ্যাবেলা কথা হবে। গুড ইভিনিং, ঘড়িতে বাজছে এখন 7:30, আর অনেকক্ষণে উঠেছি, উঠেছি হলো 5:30 নাগাদ। উঠে আজ তো দুপুরে কাজ গুছিয়ে রেখেছিলাম, কিছুই করা হয়েছিল না, একটু বসে বসে গল্প করলাম মায়ের সাথে। আর একজন এসেছিল পাশের বাড়ির একটা দিদি, ওর সঙ্গে একটু গল্প করতে করতে সন্ধ্যা হয়ে গেল। সন্ধ্যে চলে ওপরের গাছগুলোতে দেখছি একেবারে জল নেই, শুকিয়ে মরে যাওয়ার জোগাড়, ওই জন্য আবার ওপরের গাছগুলোতে জল দিয়ে আসলাম। দিতে দিতে শুনু এদিকে রাগ করছে আমি ওপরে রয়েছি, তো আমি নিচে নামতে নামতে ওপরে চলে গেছে, দিয়ে আর নি ওপরে মানে নিচে আসবে না, ওই জন্য রাগ করছে। খুব কান্নাকাটির পর তো টেনে হিসেবে নিয়ে আসলাম ওকে নিচে, নিয়ে এসে তারপরে ওকে খাওয়ালাম, তাও বায়না করছে। তারপরে এসেছিল একজন পাড়ার, ওনাদের সঙ্গে একটু কথা বললাম, চা তখনই করতে আসছিলাম, তো ওনারা বললেন চা খাবে না, ওই জন্য আর চা করতে আসিনি, এক্ষুনি ওরা চলে গেল। এখন চা বসাতে এসেছি, শুনুর বাবা এসেছে 6টার ট্রেনে, এসে কাজ করছিল ওপরে বসে, ওই জন্য আরও ওকে ওপরে রাখলাম না, নিচে নিয়ে আসছি। তো এখন রয়েছে সবাই ঘরে, আমি এসেছি চা করতে, চলো একটুখানি মুড়ি মাখতে হবে। শুনুর বাবা গিয়েছে সে 11:12 ট্রেনে, ও 11টার সময় খেয়েছে, ওর খুব খিদে পেয়েছে, তো একটু মুড়ি মাখবো ভাবছি, তো চলো। বন্ধুরা, ঘড়িতে বাজছে এখন 8:20, আর আমি এসেছি রান্নাঘরে ভাত বসাতে। আজ আর আমি ভাত খাবো না ভাবছি, অল্প একটুখানি চিড়ে খাবো, আমার খুব চিড়ে খেতে সব হচ্ছে, ওই জন্য এই দেখো ওদের জন্য ভাত বসিয়েছি যে রাইস কুকারে। এবার যাবো ও ঘরে, চলো যা যাক ও ঘরে। বন্ধুরা, ঘড়িতে বাজছে এখন 10:30, আর আমরা এইমাত্র আসলাম ওপরে, আমি আর আমার শুনু, দেখো শুনু শুয়ে পড়েছে, আর ওরা সবাই খেয়েছে ভাত, আর আমি খেলাম চিড়ে, তোমাদেরকে তখন বললাম যে চিড়ে খাবো, তো চিড়ে খেয়েছি। আর শুনুর বাবা এখন স্নান করতে ঢুকেছে, আমিও গাটা ধুয়ে আসলাম, ও বলছে আমি এখন স্নান করবো, তখন এসে করেনি। তো আজকে মনে হচ্ছে যেন সামান্য একটু হাওয়া আসছে দিক থেকে, তো খুব ভালো লাগছে ঠান্ডা ঠান্ডা হাওয়াটা। তো চলো আজকে ভিডিওটা এসবি, কাল আবার নতুন কিছু দেখানোর চেষ্টা করবো, আর যারা এখনও সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করো, আর যদি কিছু ভালো লাগে তাকে অবশ্যই একটু লাইক করো। টাটা, গুড নাইট।